বন্ধু তাড়াতাড়ি চল, আমার আর দেরি সহ্য হচ্ছে না। আয় হায়, সব খেজুরের রস পড়ে গেল। এটা কি দেখি তো। আরে আরে, একটা বাঁচাতে গিয়ে সব ফেলে দিলি। পাউডারের প্যাকেটটা তো শক্ত কেন? দূর বন্ধু, এটা কি করলি? যা এখান থেকে। দোস্ত আয়, রান্না হয়ে গেছে, দে, অনেক খিদে লাগছে। দূর বেটা, একটু সাবধানে দিতে পারিস না? এই এই এই, সামনে তো অনেক ফানি। আয় হায়, টায়ার আটকে গেছে। বন্ধু তুই নেমে পিছন থেকে ধাক্কা দে। এই তো আরেকটু জোর লাগা। ই আরে আরে, গাড়ি থামা। দে, তুই তো আমাকে কাদা দিয়ে পুরো ভরিয়ে ফেললি। চান্দু দাঁড়া, আজকে তোকে জুতা দিয়ে পিটাবো। তো বন্ধুরা, এরকম ফানি ভিডিও পাওয়ার জন্য তো লাইক এন্ড সাবস্ক্রাইব তো করতে পারো। আর তুমি টিকিট খেলা বেশি পছন্দ করো নাকি?